আমাদের 14,500 পড়েছে উইথ ড্রয়ার। আমরা ড্রয়ারও নিয়েছিলাম। 184 লিটারের এটা ফ্রিজ, খুব সুন্দর, মানে ছোটো মোটো দেখতে, দুজন সদস্যের জন্য অনেক ভালো। যদি তোমাদের ফ্যামিলিতে দুজন আছো তাহলে তোমার এই ফ্রিজটা এনাফ। আমাদের ফ্রিজ এখন সেট করা হচ্ছে। এই যে এই কালারটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। ফ্রিজ সেট হয়ে গেছে, এবার ভেতরটা দেখে নিন কি সুন্দর লাগছে দেখতে। এই যে ফ্রিজ